শক্তিশালী ঝড় আঘাত হেনেছে যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানায়। দুর্যোগে প্রাণ হারিয়েছেন এক শিশুসহ কমপক্ষে ৬ জন। শনিবার এই তথ্য নিশ্চিত করেছে রাজ্যটির জরুরি বিভাগ। গত সপ্তাহ থেকেই ভয়াবহ ঝড় ও বন্যার কবলে পড়ে মধ্য পশ্চিমাঞ্চলের একের পর এক অঙ্গরাজ্য। ইন্ডিয়ানা ছাড়াও দুর্যোগের কবলে পড়ে ওহাইও, ইলিনয় ও কেন্টাকি। বন্যার পানিতে তলিয়ে যায় বাড়িঘর এবং রাস্তাঘাট। বিদ্যুৎহীন হয়ে পড়ে প্রায় ১০ লাখ মানুষ। এছাড়াও শনিবার হাওয়াই দ্বীপপুঞ্জের বিগ আইল্যান্ডে তাণ্ডব চালিয়েছে ক্যাটাগরি 1 হারিকেন লালা। ঘন্টায় ১২০ কিলোমিটার ছিল বাতাসের গতিবেগ। প্রবল বৃষ্টিতে বিদ্যুৎহীন হয়ে পড়ে হাজার হাজার মানুষ। ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে হাওয়াই দ্বীপে, এমন আশঙ্কা আবহাওয়া বিভাগের। আটকে পড়াদের উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিসের সদস্যরা।